pack, dada did you try? Kun you pack, dada did you try? I'm a shami, rush it sagli kore. Ei mote, due to the beri jabi, ekhon ami ranna ta shere nei. Ekhane ki alu achi, alu kota ber kore kete nei. Are boudai amar maraja. কত কষ্ট করে আমি থাকবো এ বয়সের ভালোবাসা দাও আমারে ও বৌমা গো ভালোবাসা দাও আমারে এমন কি করা হয়েছে? তুমি 7 গ্রাম লোক 1 গ্রাম করছো? তোমার শাশুড়ি মার প্রচুর কুতুরা ছিল, তার মানে কয়তে কুতুর আর কয়তে কাতুকুতু। তাই আমি দেখছিলাম তোমার কতটুকু কাতুকুতু আছে, তুমি কত দূর অবধি লাফাতে পারো। দাঁড়াও, তোমার ছেলে বাড়িতে আছে, এখন আমি তোমার ছেলেকে ডাকছি, দেখি তারপর তোমার ব্যবস্থা হবে। এই যে তুমি কোথায় গেলে, এই যে তুমি কোথায় গেলে? সারা টেনশন টেনশন টেনশন, সারা জীবন টেনশন করে করে ডিমোশন বই প্রমোশন হলো না। ঘরে থাকলে জ্বালা, থানায় থাকলে জ্বালা, থানায় থাকলে বড়বাবুর কথা মতো ডিউটি পালন করতে হবে, ঘরে থাকলে গিন্নির কথা মতো ডিউটি পালন করতে হবে। সবে বাথরুমে ঢুকেছি ঝাড়ব। এই যে কি ব্যাপার সোনালি, কি হয়নি নাকি? কি হয়নি নাকি? তোমার বাবা আমার সঙ্গে কি খারাপ খারাপ ব্যবহার করেছে জানো? কি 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 খারাপ ব্যবহার করেছে? তোমার বাবা আমার টিপে ধরেছে। বাবা মাইশান, গোটা জয়নগর এরিয়ার লোকের আমি কাঠি দিয়ে বেড়াই, আর তুমি ঘরে তোমার বৌমার কাটি দিচ্ছ। এই যে তুমি তো বাড়িতে থাকো না, সব সময় ডিউটি ডিউটিতে করে ঘুরে ঘুরে বেড়াও। তোমার বাবা বাড়িতে আর কি কীর্তি কালাপ করে জানো? আর কি কীর্তি? তোমার বাবা আসে ওই পাড়ায় ভোম্বলের মা কদম, তার সঙ্গে কত না ইন্টু পিন্টু চলছে। বাবা, এর আগে তোমার বৌমা বলেছিল আমি কোনো কান গ্রাহ্য করিনি, এই যা শুনেছি শুনেছি, দ্বিতীয়বার যদি শুনি না এই লাঠি দেখতে পাচ্ছ লাঠি দিয়ে ঢুকিয়ে দেবো। তুই জন্মদাতা পিতাকে লাঠি দিচ্ছিস, তোমার কি বেলপাতাতে পুজো করতে হবে? আমি বলেছি আমার কথা থাকবি না। আচ্ছা, তোর কথা আমি থাকবো না। আচ্ছা, তোর রাস্তা তুই দেখ, আমার রাস্তা আমি দেখে নিয়েছি। ঠিক আছে, এই যা করেছি এর পরে দেখি আমি, তারপরে অন্যরকম ব্যবস্থা নেওয়া হবে। সোনালি, আমি ডিউটিতে বেরোবো, তুমি আমার ব্রেকফাস্ট রেডি করবে। চলো। আরে না দেও না দূরেতে, একলা মনে রহে না, শোনো বলি ও বৌমা, প্রাণ ব্যথা দিও না, না দেও না। যখন জুয়ার আছে বাধা মানে না, বসন্তের সুলোভনে ভ্রমর ডুবে না, যদি যখন জুয়ার আছে বাধা মানে না, বসন্তের সুলোভনে ভ্রমর ডুবে না। শত্রু শত্রু শত্রু, চারিদিকে আমার শত্রু, রাস্তার শত্রু, পায়ে শত্রু, পুকুর ঘাটে শত্রু, আর আমার এই ঘর শত্রু। কেন তোরা আমার পিছনে এত লাগিস কেন? আমি যাই একটু ভালো মন্দ গল্প করতে, তোদের কথা সহ্য হচ্ছে না? কিন্তু আজকে তো কদমের আসার কথা ছিল, কিন্তু কদম তো এলো না, জানি না সে কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে। আমার কদম কোথায় গেল দেখতে কেন পাই না, আর 2 সপ্তাহ হয়ে গেল বাড়ে বুকের যন্ত্রণা, রাত দুপুরে বসে আছি, কখন হলো যে ভোর,
আর অষ্টম গর্ভের সন্তান আমি আমার আছে কত জোর পাড়ার লোক অনেক ভালো বলবো আমি তাদের কি আরে ঘর শত্রু বিভীষণ আমার ঢালছে মাথায় গরম ঘি দশ বছর হয়ে গেল বউটা গেল মারা আর মাথা মস্তি ঠিক থাকে না বৌমা দিল না সারা বয়স আমার হোক না যত কচি আছে মনটা আর সুযোগ যদি পাই একবার বাজাবো জয় ঘন্টা ফাইটা যায় টুকটা ফাইটা যায় টুকটা ফাইটা যায় টুকটা ফাইটা যায় সেই তো দেখা আরে তো দেখা তুমি আমার প্রাণ সখা সেই তো দেখা এই তো দেখা তুমি আমার প্রাণ সখা সেই তো দেখা হত ছাড়ি তুই আমার ছেলে ফেলে দিচ্ছিস ওকে প্রেরণা আমি দেখছিলাম তোমার কোমরে কতটা জোর আছে হ্যাঁ পরে শুনবে তুমি এতদিন কোথায় ছিলে গো ওকে প্রেরণা কি কইব দুঃখের কথা আমাদের পাশের বাড়ি কৌশল্য কৌশল্য সেদিন বিয়ে হয়ে গেল ওই বিয়েতে আমি গেছিলাম বিয়ে দেখতে গিয়ে আমার বুকের ভিতর কেমন হাউ হাউ করে জেগে উঠল মনের দুঃখে আমি আমার মেয়ের বাড়িতে চলে গেছিলাম তুমি মেয়ের বাড়িতে চলে গেছো আর পাড়ার লোক আমার আগুন জ্বালিয়ে দিচ্ছে কেন তোমার বাড়িতে যাই বলে সকলে বলছে শালা কেন বাড়িতে আসবে ওর বাড়িতে কেন আসবে তাই আমরা এই গ্রামে আর থাকবো না কোথায় থাকবে আমরা চলে যাব কই খালি চরে ওমা সেখানে ঘর দর নেই কিচ্ছু নেই কিভাবে থাকবে ত্রিপল ত্রিপল কোথায় পাবে কাটামারি পঞ্চায়েত মিলনের কাছ থেকে একটা ত্রিপল চেয়ে নেব ত্রিপল নিয়ে চলে যাবে কই খালি চরে হ্যাঁ টোটো ধরবো সেই যাব কই খালি চরে এখন তো সন্ধ্যা আসছে তাহলে কিভাবে যাবে কেন টোটো ধরবো তারপরে কই খালি চড়ে যাব বুক চিনচিন করছে হায় মন তো মায়ের কাছে যায় বুক চিনচিন করছে হায় মন তো মায়ের কাছে যায় আমরা তো সন্তু জোনারি প্রেমের দুনিয়া তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় আমরা তো সন্তু জোনারি প্রেমের দুনিয়া তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে ম্যাজিশিয়ান বাচ্চা ধরে নিয়েছি নাকি বলো দিন এই যে তুমি তো তোমার বাবার বকবকি করে সেই যে ডিউটিতে বেরিয়ে চলে গেলে সেখান থেকে তোমার বাবার বাড়িতে ফেরে নি বাড়িতে ফেরে না হ্যাঁ বাবা বাড়িতে ফেরে নি না বাবা কোথায় গেল এই যে তোমার বাবার ঘরে গিয়ে দেখি না তোমার বাবার খাট পড়ে আছে তোমার বাবা নেই হ্যাঁ বাবা নেই বাবা কোথায় যেতে পারে আমার কথা শোনো ওই পারে সেই কদম আছে না আচ্ছা হ্যাঁ কদম কদম হ্যাঁ ওই কদম বলছিল তোমার বাবা সেই ভম্বনের মা কদমের নিয়ে চলে যাচ্ছে সেই কৈখালি জঙ্গলে তোমার কোনো চিন্তা করতে হবে না গোটা জয়নগর থানার পুলিশ ফোর্স বাবার পিছনে লেলিয়ে দেবো তোমার বাবা কি একেবারে মুন্তিয়ে ফেলে এমনি সাত তো কেন যে গোটা পুলিশ ফোর্স পাঠিয়ে দেবে তোমার বাবার খুঁজে এনে তোমার কোলে তুলে দিতে হবে
এই আমি বলছি বাবার বেঁচে আছে তাই বেঁচে নেই বাবা জঙ্গলে গেছে মানে বাঘে এতদিন ধরে খেয়ে নেয় বাবা বাবা মরে গেছে ভেবে ছাদ্য করে দিই আয় কদম প্রাণনাথ এখানে পরিবেশটা কেমন লাগছে ভালো লাগছে কিন্তু আমার ভয় করছে তো কোনো ভয় নেই কোনো ভয় নেই আমরা এখান থেকে আর কোনোদিন যাব না এই জীবজন্তুদের সঙ্গে থাকবে কীট পতঙ্গ জীবজন্তুর পশু পাখি এদের সঙ্গে আমরা থাকবো সত্যি দক্ষিণে বাতাস কি সুন্দর বইছে কি ভালো লাগছে কিন্তু ভয় লাগছে কোনো ভয় নেই মাই ডার্লিং সুষম আশা কি কিলিং যৌবন এত হচ্ছে আবার শিরা উপর শিরা যেন আমার তারের মতো কাট হয়ে যাচ্ছে তোমায় নিয়ে আর পারা যাবে না সারাদিন হো করে ঘুরবো আর সন্ধ্যে হলে তিরপলে বতরে ঢুকবো এসো আমরা তিরপলে বতরে ঢুকে পড়ি থাকা যায় না কি কেন দম বন্ধ হয়ে আসছে তোমার এত দম হালকা কেন ওই আমার তো দম হালকা হয় না কখন কার দম উঠবে কখন কার দম পড়বে ও সম্মান করলে হবে না ঝাড় দম থাকবে সে টেকবে আর ঝাড় দম কমে যাবে তার দেবো আমি নদীর জলে এসো আমরা ঢুকে পড়ি তিরপলের ভিতরে শালাকি কুপকুপে অন্ধকার রে বাবা কিচ্ছু দেখতে পাই না চারিদিকে শুধু চিচি পোকার ডাকার ব্যাঙেরটা ও বাবা রে কিচ্ছু দেখতে পাই না সাপের গার উপর পা তুলে দিই না বাঘের গার উপরে পা তুলে দিই বাঘের গালে বোধ হয় অকালে জীবনটা যাবে বাবা তুই যেরকম করে উলি আমি ভাবলাম হয়তো তোর বাঘে ধরেছে এই মুখ পড়াটাই বলেছি যে এত রাতে বেরোতে হবে না কোথায় কি থাকতে কি হয়ে যাবে যা করবি আস্তে আস্তে পা টিপে টিপে সোনালি দেখো তো কিছু দেখতে পাচ্ছ আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না না কিছু দেখা যায় না আমি প্রশাসনের লোক আমার ভয় করলে হবে না আমাকে তদন্ত করে দেখতে হবে বন্দে মায়া লাগাইছে জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে
জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে বাবা হ্যাঁ ইনি ইনি এই ভদ্রমহিলা ইনি কে আমি শান্তি আমি অশান্তি এই হলো অশান্তি করা অশান্তি আমি ছাড়াচ্ছি আমার এই বাস্তব ডাঙা ফোনা তুলে ছবল মেরেছে আষাঢ়ের কোনো ব্যাঙ জল পেয়ে ডাক দিয়েছে বাবা তোমার ভালো গদ্য ছেড়ে আর এই কই খালি চড়ে কি পায়রা থলি মায় ধরছ খোকা আমার এই বাস্তব ডাঙা ফোনা তুলে ছবল মেরেছে আমার এই বাস্তব ডাঙা ফোনা তুলে ছবল মেরেছে আষাঢ়ের কোনো ব্যাঙ জল পেয়ে ডাক দিয়েছে বাবা বিষয় সম্পত্তি তো সব খোয়ালে আর যেটা আড়াই কাটার উপরে বাস্তব বাড়ি আছে এই করে করে কি ওটাও খোয়াবে আমার কোলে মাথা ভুলে নাই জি বলো ওঠে না মনে লাগে ধাক্কা বাবা নদীর এক কুল ভাঙে এক কুল গাড়ি গাড়ি তো যে কুলটা ভেঙে গেছে বুকে করে মাটি নিয়ে আমি সেই কুল বেঁধে দেব বিচুটি দাও হইছে ওই খালি চল সিগন্যাল মানে না গাড়ি বাম্পা নাই ধরে বাবা রাস্তাঘাটে সিগন্যাল লাইট দেখেছ তো দীপ দাপ করে জ্বলে ওই সিগন্যাল লাইটের তারা আমি কেটে নেব আমার কোলের বাতা ভোলে নাই রো খা তুই বল ওঠে নামে মনে লাগে ধাক্কা বিচুটি দাও হইছে ওই খালি চল সিগন্যাল মানে না গাড়ি বাম্পা নাই ধরে গুঞ্জালা বড় জেলা মোরা কাছে ফুল ফুটেছে আমার এই বাস্তব ডাঙা আমার এই বাস্তব ডাঙা আমার এই বাস্তব ডাঙা হা গো বুড়ি তোমার তো বুড়ো পাশে যৌবন জ্বালা উতলে উতলে বেড়েছি আমি গেলে না ছাড়াব তুই কি বুঝবি কথায় বলে মানুষ যতদিন না পুড়ে হবে ছাই আমাদের সংসার সংগ্রাম চলবে তাই ইঞ্জিন থাকলে বোধহয় জঙ্গলে হবে জাম হাতুড়ির ঘাটাড়বো তোমার শরীরে ঝরবে ঘাম বাবা তুই একটা নতুন বাইক কিনেছিস কিনেছি বাইকটা তুই চালাস না চালাই না ওই রাস্তা ধারে পড়ে আছে পড়ে আছে সারা বছর যদি রোদ বৃষ্টি খায় খায় তাহলে বাইকটা কেমন থাকবে কেন জং ধরবে ওই জং ধরা বাইক যদি তোর বাবা চালায় তোর আপত্তি করিস কেন বাবা বাস পাগলে হাই শরীর মানে পাগলে গরু নদী চর শুকে গেছে জীবনটাই মরু খোকারে বাবা আজ তোর মা 10 বছর মারা গেছে গেছে কোনোদিন আমার কথা চিন্তা করিস নি আছে তোরা যখন ঘরের ভিতর ফুটুর ফাটুর করিস আছে আছে তখন আমার বুকটা হাউ হাউ করে কেঁদে ওঠে বাবা ইঞ্জিন চলবে হবে যা হাত দুই ঘাটাড়বো তোমার শরীরে ঝরবে ঘাম কাটাগিয়ে হয় চলু মানে পাগলে গরু নদীর চর শুকে গেছে জীবন তাই পড়ে খেলে জ্বলে মরে সুভাষ গানে লিখেছে আমার এই বাস্তব ডাঙা আমার বাতো দাঁড়া বাবা তোমার বয়স হয়েছে জানি বয়সের সাথে সাথে মানুষ অন্তত একটু পরিবর্তন হয় তা না করে কামনার বসে আমার মান সম্মান সব ভুলের সাথে মিশিয়ে দিলে তুমি ভুলে গেছো বোধ হয় আমি একজন পুলিশ অফিসার অর্থাৎ আইন রক্ষক আর তুমি হয়ে গেলে এই সমাজের একজন দুশ্চরিত্র একজন পুলিশ অফিসারের বাবার যদি চরিত্র এমন হয় আমি সাধারণ মানুষের কাছে কি জবাব দেবো সাধারণ পাবলিক যদি কোনো অপরাধ করে তাদের আমি কি সাজা দেবো ছি বাবা ছি তুমি যে আমার বাবা এটাই আমার কাছে আজ সব থেকে বড় লজ্জা যাক তুমি যখন তোমার পথ বেছে নিয়েছো তোমার ভালোটা তুমি বুঝে গেছো তুমি তোমার মতো থাকো তোমার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই জানবো যেদিন তুমি ভালো হয়ে দেশে ফিরে গেছো সেই দিন তোমার সসম্মানে বাড়ি তুলে নেবো চলো সোনালি চলো নো নেভার কদম কেন না ছেলে বউ সংসার ধর্ম ছেড়ে আমি তোমার কাছে চলে এলাম আমরা যখন এই জীবন যুদ্ধে নেমেছি যুদ্ধ শেষ দেখে ছাড়বো চাতুরি করি আমরে চাতুরি করি আমরে বান্ধিলি প্রীতি ডোরে ও সে বিচ্ছেদ সাগরে ভাসাই দিলি রে বন্ধু সাদা দিলে কাদা লাগাই দিলি আমার সাদা দিলে সাদা দিলে সাদা দিলে কাদা লাগাই দিলি চাতুরি করি আমরে বান্ধিলি প্রীতির ডোরে চাতুরি করি আমরে বান্ধিলি প্রীতির ডোরে বিচ্ছেদ সাগরে ভাসাই দিলি রে সাদা দিলে কাদা লাগাই দিলি আমার সাদা দিলে কাদা
কাদা লাগাই দিলি আমার কাদা দিলে কাদা লাগাই দিলি।